অবশেষে আমি আমার ড্রোনটি সার্ভিস করে ফেললাম। আমি আপনাদের দেখিয়েছিলাম যে আমি ড্রোন সার্ভিস করতে গিয়ে এবং ড্রোনের পার্টস অর্ডার করতে গিয়ে কতটা প্রতারণার শিকার হয়েছি। ফাইনালি আমি আমার ড্রোনটা সার্ভিস করতে পারলাম এবং ড্রোনটা আমার আগের মতোই সার্ভিস দিচ্ছে এখন। তো আজকে আমি আপনাদের শোনাবো যে আমার সাথে কি হয়েছিল। ড্রোনের পার্ট যেহেতু বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না, তখন আমি বাংলাদেশের প্রত্যেকটা ই-কমার্স সাইট খুঁজেছি এবং অনলাইন দেখেছি। ভিডিও দেখে বাংলাদেশের 2টি ফেসবুক পেজ পেলাম যেখানে তারা ড্রোন সার্ভিস এবং ড্রোনের পার্টস সেল করে থাকে। আমার গিয়েছিল হচ্ছে ক্যামেরা গিম্বলের রিবনটা আমি অনেক খোঁজাখুঁজির পরে ড্রোন ডক্টর নামে একটা ফেসবুক পেজ রয়েছে, যাদের কাছ থেকে আমি আমার পার্টসটি পেয়েছি এবং আমি নিজেই সার্ভিস করে নিয়েছি।